বুঝে গেছেন এখন আমি কি করব। আজকে আমি হোটেল স্টাইলে চা বানাবো, যেটা আমার খুব বেশি পছন্দের। অ্যান্ড যখন আমি কলেজে যাই, আমি আমার কলেজের ক্যান্টিনে তো অ্যাটলিস্ট 2 কাপ খাই। আবার এক্সাম হলে গেলে আমার ফ্রেন্ডরা ওরা ধুমাইয়া নাস্তা করে আর আমি জাস্ট চা খাই, বিকজ আই লাভ দ্যাট সো মাচ। সো কথা না বাড়ি চলেন শুরু করি। অ্যান্ড আমি এই রেসিপিটা কার থেকে নিয়েছি সেটাও আমি বলবো। ওকে, সো লেটস গেট স্টার্টেড। তো এই দুজন আজকে আমাদের শো স্টপার। এটা এটা কি জানি বিস্কিট, এনার্জি প্লাস বিস্কিট, যেটা আমার মেয়ের খুব পছন্দের, আমাদের বাসায় এটা থাকেই। অ্যান্ড এটা ডিমের কুসুম। তো আর চা বানাতে যা যা লাগে তাই লাগবে, তাই এক্সট্রাভাবে দেখাইলাম না, সো ডোন্ট মাইন্ড। তো যাই হোক, আমি ফার্স্টে একটু ফিল্টার ইউজ করছিলাম, দেখলাম যে ভিডিওটা খুবই বিচ্ছিরি হয়েছে, ভাল লাগে নাই। তো তখনই আমি বিস্কিটটা আর পানিটা মিক্সড করে ফেলি, ওইটা সেভ করা আছে, আমি এটা অ্যাড করে দিব। তো এই যেটা গুলানো শেষ, দেন কি জানি করছে, আমি আবার একটু রেসিপিটা দেখানি, আমি ভুলে যাই, আবার ভুলে যাওয়ার অভ্যাস আছে। এখানে 1 কাপ পরিমাণ পানি দিব, যেটা আজকে আমি একা, সো আমি 1 কাপে পানি রেখে আগে নিজে ট্রাই করে দেন সবাইকে খাওয়াবো। তো 1 মগ পানি, একটু মিক্স করে চায়ের পাতিলে আমি দুধটা নিলাম। আর এই কুসুমটা আমি সকালে আজকে ডিমের সাদা অংশ খাইয়েছিলাম, তো কুসুমটা রেখে দিছি, বিকজ আজকে ওর একটু পেটে প্রবলেম, যে কারণে কুসুমটা দিই না। তো এটা আমি আমার চা খাওয়ার কাছে লাগিয়ে দিলাম। অনেকে বলবেন চায়ের মধ্যে আবার ডিম ইউজ করে নাকি? হ্যাঁ করে, করে, অনেকে করে। আমি যখন আগে গ্রামের বাড়িতে যেতাম, তো একটা হোটেলে থাকতো, কুমিল্লা হাইওয়েতে একটা হোটেল আছে। আচ্ছা, গল্পটা পরে করি, আগে মিক্স করি। একটা এলাচ দিব চায়ের মধ্যে, আর ডিমের গ্রানটা একটু হইলেও চলে যাবে। তো আমার বাড়ি নোয়াখালী। যখন আমি বাড়িতে যাই, তো একটা হোটেলে ব্রেক করে কুমিল্লা হাইওয়েতে, হোটেলটার নাম হচ্ছে মিয়ামি। সো ওইখানে সবচেয়ে ফেমাস হচ্ছে এই চাটা, আর ওদের একটা সালাদ আছে। তো এই চাটা এত এত মজা, মানে যারা কুমিল্লা হাইওয়েতে থামে বা ওই হোটেলটাতে যারা ব্রেক নেয়, দে অল আর নো যে এটা চাটা কি মজা। ইভেন যখন হাসি, তো আর কুমিল্লা হাইওয়ে দিয়ে জাস্ট ট্যুরে যায়, ওদের গ্রামের বাড়িটার ওইদিকে না, সোকে আমি বলতাম যে ওইটা চাটা খুব বেশি মজা, সালাদটা খাইও ওইটা অনেক মজা। দেন ও ট্রাই করে বলে আসলে মজা। ও চা ফ্রিক না, আমি ফ্রিক, অ্যান্ড আমি ট্রাই করি সবগুলো চা কেমন হয়। তো কথা বলতে বলতে আমি এখানে বিস্কিটের যেটা গুলাইছি না পানি দিয়ে, ওইটা আমি এখানে একটু ছেঁকে নিয়েছি, বিকজ আমার এটা লাগবে না, বিস্কিটটা আমার লাগবে না, আমার লাগবে বিস্কিটের এই পানিটা। এটা সে বিস্কিটের পানিটা। তো এটা এখন আমি এই গরম দুধটার মধ্যে ঢেলে দেবো। তো চাপাটা আমি এই সেরেলা খেয়ে 1 স্পুন আমি চাপাটা দিব। যাদের বাসায় বেবি আছে তাদের বাসা অবশ্যই এই চামচটাও আছে, সো ইউ ক্যান ইউজ দিস। বুঝতেছি না এটা ইউজ করব নাকি এটা ইউজ করব, কোনটা করব বুঝতেছি না। আই থিঙ্ক এটাতে চায়ের কালারটা খুব সুন্দর বোঝা যাবে, এটা তো বোঝা যাবে না তেমন। সো তুমি আজকের মতো চলে যাও আজকে। অ্যান্ড আমি যেটা বলবো, আমি যার থেকে অ্যাকচুয়ালি যার রেসিপিটা নিয়েছি সেটা হচ্ছে ফেসবুকে খুবই ফেমাস একজন আপু, হালিমা আপু। উনি সিটিজিতে থাকে আই গেস, আমি না এটা শিওর না অ্যাকচুয়ালি। তো থ্যাংক ইউ আপু ফর দ্য রেসিপি। এটা আমার অনেক ফেভারিট, কারণ আমি তো বললামই আমার এটা বাড়িতে যাওয়ার একটা স্মৃতি মনে করিয়ে দেয়। থ্যাংক ইউ সো মাচ। নাও প্রকৃতি দেখবো আর চাটা খাবো। তো আজকের মতো এখানে, টাটা, বাই বাই, অ্যান্ড হ্যাভ আ সুইট ডে।